আসবো। ওয়ালাইকুম আসসালাম। আমি হয় নাই তো বড় ভাই যখন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা যাচ্ছি যে একটা পাথরের ভিতরে। আসলে পাথরের ভিতরে অনেক মানুষ আসছে। তো এখানে একটা মনোরম দৃশ্য আছে, আর মনোরম দৃশ্যটা উপভোগ করার জন্য অনেক মানুষ এখানে আসছে। দেখা না যাও তোমরা পরে আসছে, বড়রা আসছে, অনেক মেয়েরা আসছে, আবার অনেক বড় ভাইরাও আসছে। আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, আর দুই সাইডে ধানের ক্ষেত, অর্থাৎ ধান ক্ষেত, সোনালি ধানে মোড়ানো আছে। এই ধানগুলো দেখাই যাচ্ছে যে পাইকে গেছে। তো এগুলা কিছুদিনের মধ্যে হয়তো বা কেটে নেবে। তো এই কেটে নিলে হয়তো বা সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারবো না। সেজন্য আজকে আসলাম। আর সাথে আমার দুইটা ভাই আছে, মুস্তফা ভাই এবং কিবরিয়া ভাই, যে কিবরিয়া। তো আমরা এখানকার সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করব, সাথে আপনাদেরকে নিয়ে, অর্থাৎ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই সৌন্দর্যটা কতটা সৌন্দর্য ফুটে ওঠে একটা পাথরের মধ্যে। অ্যাকচুয়ালি আমরা এটাকে পাথর বলে থাকি, আর পাথর ওইটাকে বলে যেটা বিশাল সুবিশাল একটা ফাঁকা মাঠ। তো ফাঁকা একটা মাঠকে কিন্তু পাথর বলা হয়। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা সিনারি, যে দৃশ্য, যেখানে রয়েছে কয়েকটা খেজুর গাছ, আবার কয়েকজন মানুষ এখানে সৌন্দর্য উপভোগ করছে। তো আমরা আসছি যে সৌন্দর্যটা উপভোগ করতে এবং আপনাদেরকে দেখানোর জন্য যে একটা জায়গা কতটা সুন্দর হতে পারে। আর দেখতে পাচ্ছেন যে আরেকটা খেজুর গাছ, আরও কয়েকটা খেজুর গাছ আছে, যা সৌন্দর্যকে শতগুণে বৃদ্ধি করেছে। আমার এই ছোটো ভাইটা আমার ক্যামেরার সামনে এসে দাঁড়াইছে যে ভিডিও করার জন্য। হ্যাঁ, ভাইটা আসলে অনেক ভালো। তো তার সাথে কথা বলছি, ছোটো ভাইরা অনেকে আমার কাছে আসলো, এসে সালাম দিয়ে ভালো করে জিজ্ঞেস করলো এবং চ্যানেলের নামটা জিজ্ঞেস করছিল। তো যাই হোক, তো আমরা একটু দূরে ক্যাচ করার চেষ্টা করছি যে দূরের লোকেশনটা আনা যায় কি না। তো আমার ছোটো ভাইরা আমাকে কিছু একটা বললো, যেটা আপনাদেরকে না বললেও চলবে। হ্যাঁ, বললো যে ভালো আছেন ভাই, আসেন একটু সামনে যাই, এরকম কিছু একটা বলছে, যে তারা একটু সামনে একটা ইটের বাটা আছে, ওইখানে যাবে। তো সেখানে যাওয়ার লাগে বললো। তো বললাম যে তোমরা যাও, আমরা আসবো পরে। তো আমরা যেহেতু তিনজন গেছি, তিনজনের ক্ষেত্রে তিনজনের ক্ষেত্রে অনেককে, অর্থাৎ তিনজনের মধ্যেই কিছু মতভেদ থাকে যে আমি এটা দেখবো, ওইটা দেখবো। তবে সবচেয়ে মনোমুগ্ধকর যে পরিবেশটা, সেটা ছিল ধানের ক্ষেত্রে। সোনালি ধানের যে শীষ ছিল, সোনালি আঁশের মাধ্যমে মনে করেন যে সোনালি আঁশগুলো ফুটে উঠেছিল, যে এগুলো কাটতে হবে। এখানে যে ফুলটা দেখছেন, এটা আসলে নামটা আমিও জানি না, তবে সৌন্দর্যটা ব্যাপক। এই ফুলের সৌন্দর্যটা নেওয়ার জন্য আমি কয়েকটা শ্যুট নিয়েছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি যে এই ফুলটা অনেক সুন্দর। আসলে এই ফুলগুলা গ্রাম অঞ্চলে বেশি ফোটে, ওদের গ্রামের মধ্যে বেশি পাওয়া যায়। আর শহর অঞ্চলে অনেক কিছুই পাওয়া যায় না, যেগুলো গ্রামের মধ্যে পাওয়া যায়। আমি আবার দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এই গাছগুলো কত সুন্দর দেখা যায়, দূর থেকে কত সুন্দর দেখা যায়, কাছে আসলে কত সুন্দর দেখা যায়, এটাই চেষ্টা করছিলাম। তো এখন যা দেখছেন সেটা হচ্ছে স্বর্ণলতা সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো যে জানেন তো জানেনই, তবে স্বর্ণলতার বিশেষ কিছু গুণ আছে। আর এখানে একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, যদিও দেশি খেজুর। তো আমার বড় ভাই যাচ্ছে খেজুর খাইতে, দেখা যায় কতটা আনতে পারে। মেন কথা হচ্ছে খেজুরগুলো কেমন হয় এটা তারা দেখে নেবে। তো খেজুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এরকম গাছ গ্রামের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এটা একটু বেশি সুন্দর, কারণ এত একটা বড় ফসলের মাঠের পাশে একটা মাত্র গাছ, যাতে পর্যাপ্ত খেজুর আসছে। আর এগুলা তারা নিচ্ছে, নেওয়ার পরে দেখা যায় কি হয়। আমি আপনাদেরকে খেজুর দেখানোর চেষ্টা করব। ওকে, বড় ভাই এখন খেজুরগুলো দেখাচ্ছে। আসলে খেজুরগুলো খাওয়ার উপযোগী হয়নি, তারপরে দেখা যাক, ওরা খাচ্ছে। আরও বড় হবে, অবশ্যই আরও বড় হবে। এই খেজুরগুলো এখন খাওয়ার উপযোগী, আশা করি যখন ছিঁড়ছে তো অবশ্যই খাবে। আর হাসি একটা মুখ আছে এখানে, অবশ্যই এনজয় করতেছে। মেন কথা হচ্ছে আজকে এনজয় করার জন্য আমরা সবাই বাহির হয়েছি, তো একটা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এখানে আসছি। আর মনোরম একটা পরিবেশ আছে এখানে। তো আমরা সামনে যা পাচ্ছি তাই ভিডিও করার চেষ্টা করছি, আর আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন হয়। আর প্রাকৃতিক সৌন্দর্যের উপরেই আজকে আমার এই ভিডিওটা, মূলত বেশিরভাগ ভিডিও আমার প্রাকৃতিক সৌন্দর্যের উপরে থাকে। তারপরেও আজকে একটা আনকমন জায়গায় আসছি। তো যাই হোক, গাছের ফলগুলো আপনাদেরকে দেখায় নিচ্ছি।
হ্যাঁ, বড় ভাইরা ফল খাচ্ছে। আমরা এখন জিজ্ঞেস করবো যে আসলে ফলগুলা খাইতে কেমন। আর ফল বলতে খেজুর, দেশি খেজুর। আর দেশি খেজুর যারা গ্রামের বাড়িতে থাকে তারা ওই খেজুরের টেস্টটা জানে আর বুঝে। আর এটা সম্পর্কে শহরের লোকেরা খুব কম আইডিয়া রাখে, কারণ ওরা তো বেশিরভাগ খেজুর খায় বিদেশি খেজুর, অর্থাৎ সৌদি আরব বা বিভিন্ন কান্ট্রিতে যে সকল খেজুর হয় এগুলা খায়। তবে দেশের খেজুর সম্পর্কে আমরা এখন বড় ভাইকে জিজ্ঞেস করবো। আসলে ভাইজান, আপনি যে খেজুরটা খাচ্ছেন এটা ইন্টারেস্ট কেমন? সেই ইন্টারেস্ট আসলে কি ভালো লাগছে? যে ভালো লাগছে। এগুলো কি পরিপূর্ণ হয়েছে? জি, পরিপূর্ণ হয়েছে। পরিপূর্ণ তো হয়নি। না না, এটা তো আরো বড় হবে, তাই না? আরো বড় হবে, ওটা গাছ থেকে পাকবে। হ্যাঁ, তারপরে এখন কি পর্যাপ্ত টেস্ট আছে? এখন মোটামুটি আর কি। মোটামুটি। হুম। ভাইজান, আপনার কাছে কেমন হচ্ছে? তো মোটামুটি। আচ্ছা, আশা করি এগুলো আরো বড় হবে। বড় হওয়ার পর পাকবে, পাকার পর আরো টেস্ট হবে, তাই না? এই দেখেন আপনি। আচ্ছা, ঠিক আছে। আপনারা যখন বলছেন অবশ্যই খাবো। আমাকেও একটা দিছে, তো খাচ্ছি। টেস্ট করেন, খায় টেস্ট করেন। ওকে। খেজুরের পর্ব শেষ করে আমরা আবার একটু হাঁটতেছিলাম। হাঁটার পরে একটা ছোটো ভাই দৌড়ে আসছিল, যে আমার দিকে আসছিল কিছু একটা বলবে, বাট কিছু বলে নাই। তো ভাবছিলাম যে আমাকে কিছু বলবে, তো ওর সাথে একটু মজা করলাম। যদিও আমি ক্যামেরার পিছনে, তো পিছন থেকে একটু মজা করলাম। তো আমার যে বন্ধুটা আসছিল ফোনে জানি কার সাথে কথা বলছিল, আমি চেষ্টা করছিলাম যে আসলে কার সাথে কথা বলে একটু দেখার জন্য। আমি আবার বাইক নিয়ে যাচ্ছিলাম, আর আমার ক্যামেরাটা ছিল আমার বড় ভাইয়ের কাছে। তো তখন আবার ক্যামেরা নিয়ে আমরা মোটর বাইকে শুরু করি, অর্থাৎ বাইকে যাইতে শুরু করি। তো আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা নালা আছে। এই নালাটা কিন্তু আসলে অনেক সুন্দর। পানির সময়, অর্থাৎ যখন পানি হয় তখন এই নালাটা ভরপুর থাকে। অর্থাৎ এই যে রাস্তাটা ভাসমান, অর্থাৎ দ্বীপের মতো থাকলেও এই নালাটা ভরপুর থাকে। আবার বাম পাশে, বা এটাকে যেহেতু পাথর, এটা বৃষ্টির সময় সম্পূর্ণ ভরপুর থাকে। আর এটা সৌন্দর্যটা বৃষ্টির সময় আরও অনেক বেশি থাকে। আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়, আর মাছ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে অনেক মানুষ। আমার হাতের ডাইন সাইডে দেখা যাচ্ছে একটা জাল। আসলে এই জালটাকে গ্রামীণ ভাষায় বলা হয় খড়া, অর্থাৎ যে খড়া দিয়ে মাছ ধরা হয়। এটা আসলে মূলত পানির সময় টোটালি ফেলে দেওয়া হয়। তো টোটালি যখন ফেলে দেওয়া হয় তখন মনে হয় যে প্রায় অনেকটা জায়গা নিয়ে, স্কোয়ার ফিটে অনেকটা জায়গা নিয়ে জালটা পড়ে। তো এটা উঠানোর পর দেখা যায় যদি মাছ আছে, মাছের যদি টাক, অর্থাৎ দলবদ্ধভাবেও আসে, তারপরে এটি সবটুকু উঠে পড়ে। তারপরে আমরা এই আপনাদেরকে দেখানোর চেষ্টার পরে আবার যেতে শুরু করলাম। ভাবলাম যে একটু দেখি কোন দিকে যাওয়া যায়। হাতের ডান দিকে রওনা দিলাম। তো ডান দিকে যাওয়ার পরে ভাবলাম যে দেখি ওইদিকে হয়তো বা আরও সৌন্দর্য আছে। তো সৌন্দর্য তো অবশ্যই আছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কতটা সৌন্দর্য আছে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, সেজন্য অনেকে রাস্তায় ছিল, অনেকে রাস্তায় হাঁটাহাঁটি করতেছিল। তো রাস্তার মধ্যে সেলফি নিচ্ছিল, রাস্তার সৌন্দর্য উপভোগ করছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।